আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটা বিষয় শেখানোর জন্য। তো আজকের বিষয়টা হলো কি, যে আমরা মূলত যারা আসলে ফেসবুক পেজ অথবা মূলত ইউটিউব নিয়ে যারা কাজ করতে চাই, তো সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব কন্টেন্ট কিন্তু আমরা তৈরি করতে পারি। আমরা আমাদের বিভিন্ন বিষয় সিলেক্ট করে আমরা কিন্তু কন্টেন্ট মেকআপ করি। তো এই কন্টেন্ট মেকআপ করাটা কিন্তু আমাদের জন্য খুবই কঠিন কিছু না, কিন্তু আমরা সেই কন্টেন্ট মেকআপ করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাউন্ড মিক্সিং করে আমরা আমাদের ফেসবুক পেজ, আমরা আমাদের ইউটিউবে সেই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো সেই ক্ষেত্রে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাটা হচ্ছে, আমরা যখন কোনো জায়গা থেকে সাউন্ড ধার করে এনে আমরা আমাদের কন্টেন্টের সাথে মিক্সিং করি, তো এই কন্টেন্টের সাথে যখন আমরা মিক্সিং করি তখন কিন্তু ফেসবুক অথরিটি অথবা ইউটিউব অথরিটি কিন্তু আমাদেরকে কমিউনিটি গাইডলাইন অথবা পলিসি ইস্যু দায়ের করে। তো এই পলিসি ইস্যু দায়ের করলে কিন্তু আসলে আমাদের ভিডিও করার যে আসলে যে কষ্ট ক্লেশ, সেগুলো কিন্তু সবই ব্যর্থ হয়ে যায়। কারণ আমি ভিডিও করলাম, আমি ভিডিও মেকআপ করলাম, আমার ভিডিও কিন্তু সেক্ষেত্রে আমাকে অরিজিনালিটি অফ কন্টেন্ট মেকআপ করলো, আমাকে পলিসি অ্যাফেক্টেড করলো, তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনারা যখন ভিডিও বানাবেন এবং সেই ভিডিও বানানোর ক্ষেত্রে আপনারা যে কন্টেন্ট থেকে আপনারা যে সাউন্ডগুলো নেবেন, তো সেই সাউন্ডগুলো কোথার থেকে নেবেন, সেই সাউন্ডগুলো কোথার থেকে কালেকশন করবেন, সেই কালেকশন সোর্সটা যদি যথাযথ হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাউন্ডের জন্য কোনো পলিসি অ্যাফেক্টেড করবে না। তো আমি আপনাদেরকে সেই বিষয়টি ক্লিয়ার করব। কারণ আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, যে আমরা যে কোনো জায়গায় যখন কোনো ভিডিও বানাই, তো সেই ভিডিও বানানোর ক্ষেত্রে আমরা ইউটিউব থেকে বিভিন্ন ধরনের সাউন্ড এনে মিক্সিং করে কিন্তু আমরা সেই ভিডিওগুলো বানাই। তো সেই ভিডিওগুলো যখন আমরা সেই ইউটিউব থেকে সার্চ দিয়ে বা ডাউনলোড করে যে সাউন্ডগুলো মিক্সিং করে আমাদের ভিডিওর সাথে মেশাই, এরপরে কিন্তু আমাদের পেজ থেকে আপনাদের পলিসি ইস্যু আসে, আমাদের পেজ থেকে স্ট্রাইক আসে। তো আমরা আমাদের কন্টেন্ট মেকআপ করলাম, আমরা নিজস্ব কন্টেন্ট তৈরি করলাম, সামান্য শুধুমাত্র একটা ভুল, যে কোথার থেকে আমি সাউন্ডটা মেশালাম, সেই সাউন্ড মেশানোর কারণেই কিন্তু আমাকে স্ট্রাইক আসলো। তো আমি আপনাদেরকে আজকে সেই বিষয়টাই শেয়ার করতে যাচ্ছি, যে কোথার থেকে আপনারা সাউন্ড কালেকশন করবেন এবং সেই সাউন্ড যদি আপনি আপনার ভিডিওর সাথে মিক্স করেন, তো সেক্ষেত্রে আপনাকে কোনো পলিসি অ্যাফেক্টেড করবে না। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে স্ক্রিন থেকে নিয়ে যাচ্ছি কিভাবে আপনারা ইউটিউবের জন্য সাউন্ড কালেকশন করবেন কোথার থেকে, অথবা ফেসবুক পেজের জন্য আপনারা সাউন্ড কালেকশন করবেন কোথা থেকে, সেটা দেখিয়ে দিচ্ছি। ফেসবুক পেজের জন্য আপনার যখন সাউন্ড কালেকশন করবেন, জাস্ট সাউন্ড কালেকশন করার জন্য আপনাকে আপনার জাস্ট একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি একটা ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজার থেকে আপনি এখান থেকে আপনি আপনার ক্রিয়েটর স্টুডিও সার্চ দেবেন। তো ক্রিয়েটর স্টুডিও সার্চ দিলে দেখবেন যে ক্রিয়েটর স্টুডিও সার্চ দেওয়ার পরে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেরকম ইন্টারফেসটা আপনার দেখার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সার্চ দিয়েছি, সার্চ দেওয়ার পর যে ইন্টারফেসটা পেয়েছি, সেক্ষেত্রে এখন আমার করণীয় কী, এখন আমি কিভাবে এখান থেকে সাউন্ড কালেকশন করব। আমি আগে আপনাদের জ্ঞাতার্থে বলে দিচ্ছি যে আমরা আসলে বিভিন্ন ধরনের ভিডিও আসলে নিজেরা অনেক কষ্ট ক্লেশ করে আসলে ভিডিওগুলো বানাই। তো সেক্ষেত্রে সাউন্ডে কিন্তু আসলে আমাদের সাউন্ডের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আসলে আমরা সাউন্ড বানানো কিন্তু বা একটা কঠিন একটা কাজ। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন ইউটিউব অথবা বিভিন্ন জায়গা থেকে আমরা সাউন্ড সংগ্রহ করে সেই সাউন্ডটা কিন্তু আমরা আমাদের ভিডিও মিশাই। তো এই ভিডিওর সাথে যখন আমরা মিক্স করি, তো মিক্স করার পরেই কিন্তু আসলে আমাদের যে সাউন্ড রিলেটেড যে পলিসি, সেটা কিন্তু অটোমেটিক্যালি আমাদের ভিডিওকে ক্যাপচার করে। তো আমরা কিন্তু পলিসি দ্বারা অন্তর্ভুক্ত হই। তো যাতে পলিসি দ্বারা অন্তর্ভুক্ত না হয়, তো সেই ক্ষেত্রে মানে আপনার ফেসবুক পেজের ক্ষেত্রে আপনারা করবেন, জাস্ট ক্রিয়েটর স্টুডিওতে ঢুকবেন। ঢোকার পরে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পেলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে ক্রিয়েটিভ টুলস। তো এখানে ক্রিয়েটিভ টুলস আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন। তো আমি সাউন্ড কালেকশনের উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহুত ধরনের সাউন্ড আছে। মানে আপনারা এখান থেকে যত ধরনের সাউন্ড আপনি সিলেকশন করেন, সাউন্ডগুলো দেখার পরে আপনারা শুনবেন আগে। তো আমি আপনাদের দেখাচ্ছি, ধরেন একটা সাউন্ড আমি এখান থেকে শুনছি, এই সাউন্ডটা শুনছি, শোনার পর এখন আমার ভালো লাগছে, তো সেক্ষেত্রে আমি এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এটা কিন্তু আমি আমার ভিডিওর সাথে মিক্স করে যদি আমি আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করি, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাউন্ড রিলেটেড কোনো পলিসি ধরবে না। তো এটা হচ্ছে আমার ফেসবুক রিলেটেড কোনো ভিডিও মিশানোর ক্ষেত্রে এটা হচ্ছে করণীয়। তারপর হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে আমরা জাস্ট আমাদের ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে দেখতে পাবো, আমরা যখন ইউটিউব স্টুডিওতে যাব, মানে আমাদের চ্যানেলের স্টুডিওতে যাব, তখন আমরা দেখতে পাবো এরকম একটা ইন্টারফেস। তো চ্যানেল, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমেন্টস, টাইটেলস, কপিরাইট, আর্ন, কাস্টমাইজেশন, অডিও লাইব্রেরি। তো আমি জাস্ট অডিও লাইব্রেরির উপর ক্লিক করছি। ক্লিক করার পর জাস্ট ওই ফেসবুক পেজের মতো একই জাতীয় মানে সিস্টেম। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে আপনি সাউন্ড শুনতে পারছেন। তো এই যে আমি সাউন্ড শুনছি, শোনার পর এখন আমার এই সাউন্ডটা যদি ভালো লাগে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে ডাউনলোড করে নিয়ে কিন্তু আমি আমার ইউটিউবে যখন সাউন্ড মিক্সিং করব, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমি আর কোনো পলিসি স্ট্রাইক পাবো না।
তো এইভাবে যদি আসলে আমরা আমাদের ভিডিও বানিয়ে তো সেই ক্ষেত্রে এভাবে সাউন্ডগুলো কালেকশন করে আমরা যদি আমাদের ভিডিওর সাথে মিক্স করি তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো পলিসি রিলেটেড কোনো সমস্যার সাথে আমরা পর্যবসিত হই না। তো অবশ্যই আমরা অনেক কষ্ট ক্লেশ করে ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র একটা সাউন্ড রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু আমাদের পলিসি অ্যাফেক্টেড হলে কিন্তু আমাদের সেই ভিডিওটাই কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করা লাগবে। তো যাই হোক, আপনারা মনে হয় আমার বিষয়টা বুঝতে পারছেন যে আমরা যখনই কোনো ভিডিও বানাবো তো সেই ক্ষেত্রে কোন সোর্স থেকে আমরা সাউন্ড কালেকশন করব সেটা অবশ্যই আমরা বুঝতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।